আপনারা দেখছেন চ্যানেল আই। দর্শকবৃন্দ, এখন আপনারা দেখবেন অ্যাপোলো টেলিপ্রেসক্রিপশন। অনুষ্ঠানটি উপস্থাপনা করছেন ডক্টর সজল আশফাক। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু হলো অ্যাপোলো টেলিপ্রেসক্রিপশন, আপনাদের সাথে আমি ডাক্তার সজল আশফাক। আপনারা জানেন যে অ্যাপোলো টেলিপ্রেসক্রিপশন চ্যানেল আয়ের একটি সরাসরি টেলিফোন অনুষ্ঠানে আমরা স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ে বিভিন্ন প্রসঙ্গ নিয়ে আলোচনা করে থাকি। সেই সঙ্গে টেলিফোনে প্রাপ্ত আপনাদের বিভিন্ন জিজ্ঞাসার জবাব দিয়ে থাকি সরাসরি এই অনুষ্ঠান থেকেই। প্রিয় দর্শক, গত কয়েক সপ্তাহ ধরে দেশে ডায়রিয়ার প্রকোপ বেড়েছে। অন্যান্য বছরের তুলনায় বছরের এই সময়টাতে কিছুটা হলেও এই প্রকোপ বেশি দেখা যাচ্ছে। সেই সাথে পরিবেশগত কারণে দেখা দিয়েছে সর্দি, কাশি, জ্বর। আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমাদের আজকের বিষয় এই সময়ের অসুখ, সর্দি, কাশি, জ্বর, ডায়রিয়া। এই বিষয়ে আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এবং আলোচনায় অংশ নেওয়ার জন্য উপস্থিত আছেন দুজন বিশেষজ্ঞ। আসুন পরিচিত হই। আমার বাম পাশে আছেন ডাক্তার সুমাইয়া ইসলাম, কনসালটেন্ট ইন্টারনাল মেডিসিন এবং কনসালটেন্ট কোঅর্ডিনেটর অ্যাডোলেসেন্ট মেডিসিন, অ্যাপোলো হসপিটালস, ঢাকা। তারপরে আছেন ডাক্তার FM সিদ্দিকী, উনি ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালের মেডিসিন বিভাগের অধ্যাপক এবং ইন্টারনাল মেডিসিন স্পেশালিস্ট। প্রিয় দর্শক, আগেই বলেছি আমাদের অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে। অনুষ্ঠানের টেলিফোনের মাধ্যমে আপনি অংশ নিতে পারেন, জেনে নিতে পারেন এই সময়ের বিভিন্ন অসুখ বিসুখে কি করতে হবে। জানিয়ে দিচ্ছি সেই নাম্বার দুটো, যে নাম্বার দুটোতে ফোন করে আপনি আমাদের অনুষ্ঠানে অংশ নেবেন। নাম্বার দুটো হচ্ছে 01713004444। আরেকটি নাম্বার হচ্ছে 01711 আমি আবার বলছি 01711567100। মোবাইল ফোন ছাড়াও যে কোনো ল্যান্ডফোন থেকে আপনারা আমাদের ফোন নাম্বারটিতে কল করবেন। এছাড়াও আমাদের অনুষ্ঠান চলাকালীন স্ক্রিনে এই নাম্বার দুটো দেখা যাবে। প্রিয় দর্শক, আমরা আজকের বিষয়ে একটু আলোচনা যাচ্ছি, আপনাদের প্রশ্নের অপেক্ষায় রইলাম। আমি প্রথমেই ডক্টর FM সিদ্দিকী আপনার কাছে জানতে চাইব যে এই এখন যে সময়টা, এই হঠাৎ গরম হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, ঠিক গ্রীষ্মকালের শেষ দিক, বর্ষা আসি করছে, এই সময়টাতে কি কি অসুখ বেশি দেখা দেয়? একটু আগে যেটা আপনি বলছিলেন যে বেশিরভাগ ক্ষেত্রে ডায়রিয়া এবং ভাইরাসজনিত জ্বর, তাছাড়াও যেই সমস্ত অসুখগুলো পানি বা ডায়রিয়ার প্রকোপ প্রতি বছরই দেখা যায়, এই বছর একটু বেশি দেখা যাচ্ছে। এর প্রধান কারণ হচ্ছে যে এই সময়ে পানি কিন্তু খুব জলাবদ্ধতার মধ্যে থাকে এবং বৃষ্টি হয়, বিভিন্ন জায়গায় পানি জমে থাকে। তাছাড়া পানি রোগ, অন্যান্য বর্ষাকালে যেরকম পানি ঢালাওভাবে পানির প্রবাহ থাকে এবং পানি সরে যেতে পারে, সো এখানে যে রোগ জীবাণু সেগুলো কন্টামিনেশন বেশি হয়। আরেকটা ব্যাপার হচ্ছে মানুষ পানির অভাবে বিভিন্ন জায়গা থেকে অপরিশোধিত পানি খায়, বিশেষ করে যারা দরিদ্র শ্রেণীর পানি খায়। আবার গরমের প্রকোপে পড়ে অনেকে রাস্তাঘাট আছে যেখানে বিভিন্ন ধরনের খাবার সামগ্রী আছে, বিশেষ করে পানি জাতীয় সেগুলো খেয়ে এই ধরনের ডায়রিয়া, এবং ডায়রিয়ার সাথে সাথে আমরা আরো দেখেছি টাইফয়েড, হেপাটাইটিস, যে রোগগুলো আছে সেগুলো এই সময়ে বেশি দেখা যায়। মানে তার মানে ওই জ্বর যেটা হচ্ছে তার মধ্যে পানিবাহিত কারণে জ্বরের অনেকগুলো ভাইরাসের পাশাপাশি সেগুলো আছে। হ্যাঁ হ্যাঁ, ডায়রিয়াটা বেশি হচ্ছে, অন্যান্য জ্বর হচ্ছে, ভাইরাস জ্বর হচ্ছে, টাইফয়েডও হচ্ছে প্রচুর। আচ্ছা, আমি এখন ডাক্তার সুমাইয়া ইসলাম আপনার কাছে আসছি। যে আমরা জানি যে লুজ মোশন যেটা হচ্ছে সেটাই ডায়রিয়া। তো আপনি আমাদেরকে বলবেন কি যে এই লুজ মোশনটা কি কখন আমরা ডায়রিয়া বলবো? খুব ভালো প্রশ্নটা। আমাদের সাধারণত লুজ মোশন বা সাধারণ বাংলায় আমরা যেটা বলি পাতলা পায়খানা, সেটা যদি আপনার অ্যাপ্রক্সিমেটলি, এটা তো আপনার মানে চোখের আন্দাজে যদি 200, আমরা সাধারণ মেডিকেল টার্মে বলি মোর দেন 200 গ্রাম পার 24 আওয়ার্স, 200 গ্রাম 24 ঘন্টার মধ্যে যদি হয়, এর চেয়ে বেশি হয়, তখন আমরা এই ডায়রিয়ার মানে ওই কতবার পায়খানা হলো সেটা দিয়ে কি বলা যায়? বার মানে মোর আমরা বলি খুব বেশি ফ্রিকোয়েন্টলি হবে এবং টোটাল অ্যামাউন্টটা অলমোস্ট ছাড়িয়ে যাবে 200 গ্রামের বেশি।
যদি এটা হ্যাঁ। এখন একটা কথা আছে, যদি এটা আমাদের একটা দুইটা টার্মিনোলজি, একটা হলো অ্যাকিউট, একটা ক্রনিক। অ্যাকিউট যেটাকে বলি তীব্রভাবে যদি হয় যেটা, হ্যাঁ, তীব্র যেটা মানে খুব ক্ষণকালের যেটা, সেটা হলো আপনার যদি 3 উইকের নিচে থাকে, 3 উইকের কম হয়, দিস ইজ অ্যাকিউট ডায়রিয়া। আর যদি 3 সপ্তাহের বেশি হয়, দিস ইজ ক্রনিক ডায়রিয়া। আচ্ছা আচ্ছা। তো সাধারণত আমরা অবশ্যই বলবো যে মোর দেন 4 থেকে 5 বার যদি লুজ মোশন হয়, যেটা সাধারণ কথায় দিনে দিনে। এবং আরেকটা কথা কিন্তু আছে যে ট্রাভেলার্স ডায়রিয়া, আমাদের ডক্টর সিদ্দিকী অলসো বলেছেন যে ভ্রমণ জনিত যে ডায়রিয়া, সেটা আমাদের ডেফিনেশন হলো 2 থেকে 3 বার এর বেশি যদি লুজ মোশন হয়, সেটাকে আমরা ট্রাভেলার্স ডায়রিয়া বলি। আচ্ছা, ডক্টর সিদ্দিকী কি যেন বলতে চাচ্ছেন? হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম যে আমাদের দেশের প্রেক্ষাপটে উনি যেটা বলেছেন সেটা ঠিক। যদি একবারও কেউ খুব তরল পাতলা পায়খানা করে, এবং যেটা উনি বললেন যে 300 ml, আমাদের দেশে আমরা অনেক সময় একটা আন্দাজ করে সাধারণ মানুষের জন্য যে এক পর বেশি বা এই ধরনের হলেই সেটাকে প্রাথমিকভাবে কিন্তু ডায়রিয়া হিসেবে শনাক্ত করতে হবে। আচ্ছা আচ্ছা। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ। দৃষ্টিটা দিতে হবে তখন থেকে। জি। আচ্ছা, দর্শকের ফোন এসে গেছে, ফোনটা নিচ্ছি। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমি একটু জানতে চাচ্ছিলাম, আমার মানে সর্দিটা লেগে থাকে। জি। হ্যালো, হ্যাঁ শুনছি, বলুন। আমার সর্দিটা লেগে থাকে। হ্যাঁ, মানে সর্দি সারা যাবে কিভাবে, কি খেলে সর্দি সারবে? আমার মনে হয় যে সর্দি লেগে থাকে, যদি এরকম হয়ে থাকে, আমার মনে হয় যে একজন নাক কান গলা বিশেষজ্ঞের পরামর্শ ক্রমে দেখা উচিত। কারণ যেহেতু সাধারণ যে সিজনাল যেগুলো হয় সেগুলো এতদিন থাকবে না। অথবা একটা জিনিস হচ্ছে ওনার তো লেগেই থাকে, আমার মনে হয় সারা বছরই থাকে। হ্যাঁ হ্যাঁ। তার মানে হচ্ছে যে ওনার অ্যালার্জিক রাইনাইটিস হওয়ার সম্ভাবনাই খুব বেশি। সেক্ষেত্রে নাক কান গলা বিশেষজ্ঞ অথবা একজন মেডিসিন বিশেষজ্ঞের সাথে তারাই তার সাথে যথেষ্ট। অ্যালার্জিক যদি হয় তাহলে তো ওষুধ খেলে সেটা নিয়ন্ত্রণে থাকছে, নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু যদি নাকের ভিতরে কোনো ডিফর্মিটি থাকে, নাকের হাড় বাঁকা বা এই জাতীয় কিছু থাকে, সেক্ষেত্রে হয়তো সার্জারি দরকার হতেও পারে। যেটা উনি যদি মানে বিশেষজ্ঞ পরামর্শ নেন অবশ্যই ভালো হবে। তাহলে আমার মনে হয় যে সারা বছরই থাকে কথাটা বোধহয় আর শুনতে হবে না। না, কমন থিংস আর কমন, নিশ্চয়ই সাধারণ কিছু আপনার হয়েছে যাতে সারবার খুব ভালো সম্ভাবনা আছে। আর সাধারণ সর্দি কাশি তো সারা বছর থাকবে না, মানে এখন যেটা সিজনাল হচ্ছে। তো এখন যেটা হচ্ছে এই যে গত কয়েকদিন ধরে, এক্ষেত্রে কি করেন, হঠাৎ করে হলো? এখন যদি বিশেষ করে আমরা ঢাকা মেডিকেল কলেজে যেটা দেখতে পাচ্ছি আমাদের মানে সেটা হচ্ছে যে 2 ধরনের রোগী আমরা দেখছি। একটা হচ্ছে ডায়রিয়া হচ্ছে এবং প্রচন্ড বমি হচ্ছে। বমি হয়ে এরা কিন্তু দেখা যাচ্ছে যে রোগীগুলো শকে চলে যাচ্ছে, এবং সবচেয়ে 2টো কমপ্লিকেশন এখানে খুব বেশি দেখতে পাচ্ছি। একটা হচ্ছে তাদের রেনাল ফেলিওর হয়ে যাচ্ছে, অর্থাৎ পেশাবের পরিমাণ কমে গিয়ে এটাকে আমরা যেটা বলি প্রি রেনাল ফেলিওর, সেটা হয়ে যাচ্ছে। আর এই ধরনের রোগগুলো অনেক ক্ষেত্রে আইসিডিডিআরবি থেকেও আমাদের ঢাকা মেডিকেল কলেজে রেফার হয়ে আসছে। এর প্রধান কারণ হচ্ছে যে যখনই শরীর থেকে পানি বের হয়ে যায় ডায়রিয়ার সাথে সাথে বমির সাথে সাথে, সেই পানিটা যদি খুব দ্রুত স্বাভাবিকভাবে সেই পূরণ করা না হয়, বিশেষ করে আমাদের যাদের বমি থাকে তারা ওরস্যালাইন বা যা খান এগুলো কিন্তু তখন পেটে থাকে না, অর্থাৎ যে পরিমাণে ডায়রিয়া বা বমি হয় সেটা কিন্তু শরীরের ভিতরে সেই পরিমাণ পানি লবণ সেগুলো পূরণ হয় না। সেক্ষেত্রে রোগীদের যাদের বমি থাকবে তাদের উচিত ইন্ট্রাভেনাস চিকিৎসা, ফ্লুইড দিয়ে চিকিৎসা করা, স্যালাইন দেওয়া উচিত অন্তত প্রথম 24 থেকে 48 ঘন্টা। এটা হলো একটা খুব দ্রুত ব্যবস্থা নিতে হবে শিশুদের ক্ষেত্রে এবং অল্প বয়সের ক্ষেত্রে। মানে এই ক্ষেত্রে বিষয়টা যে এই যে পানি স্বল্পতা যেটা হচ্ছে সেটা মানে যত দ্রুত সম্ভব সেটা করতে হবে। এটা কোনো সময়ের কোনো ইয়ে নাই, এটা অবস্থা বুঝে রোগীর তাৎক্ষণিক অবস্থা দেখে। তবে এটা ঠিক যে দ্রুত করতে হবে, বিশেষ কারণ হচ্ছে যে এখন গরমের সিজন, এমনিতেই মানুষের শরীর থেকে পানি বের হয়ে যাচ্ছে। এই জন্য এটা খুব দ্রুত এই যে শরীর থেকে নির্গত হয়ে যায় এটা পূরণ করা উচিত। ডাক্তার সুমাইয়া, আপনার কাছে জানতে চাইবো যে ডায়রিয়ার যে ব্যবস্থা বলা হচ্ছে, যে আমরা জানি সাধারণ লোকজন জানি যে স্যালাইন খেতে বলা হয়। জি জি। তো স্যালাইনটা কিভাবে খাবে? প্রতিবার পায়খানা হওয়ার পরে
কি পরিমাণে খাবে বা এটা কিভাবে খাবে এটা? সাধারণত যদি আমরা যেটা একটু আগে ডাক্তার সিদ্দিকীও বললেন যে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের পানি শূন্যতা দূর করতে হবে, এন্ড ইট ওয়ান অফ দ্য মেইন ট্রিটমেন্ট আমাদের এখানে। এবং বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে যত তাড়াতাড়ি আমরা পানি শূন্যতার জন্য তাকে রিপ্লেস করতে পারি, যত তাড়াতাড়ি পানি তাকে খাওয়াতে পারি। এবং এটা আমাদের হলো যে যখনই শুরু হচ্ছে আপনি বুঝতে পারছেন যে বাচ্চার বা একটা অ্যাডাল্টের একটা ডায়রিয়া শুরু হয়েছে, সাথে সাথে আমাদের বাজারে পাওয়া যায় ওরাল স্যালাইন। সো আপনি যদি ওরাল স্যালাইন নাও কিনতে পারেন, বাসায় আপনি জাস্ট সিদ্ধ পানি, অবশ্যই সিদ্ধ বয়েল পানি, স্যালাইন বানিয়ে আপনি একটু লবণ এবং চিনি মিশিয়ে খাওয়া শুরু করেন। সবাই জানে প্রায়। জি, এটা আপনি রিপ্লেস শুরু করেন। এবং যদি মনে করেন যে না তাতেও হচ্ছে না এবং ডায়রিয়া ক্রমাগত চলেই যাচ্ছে, তখন অবশ্যই বিশেষজ্ঞ পরামর্শ নিতে হবে, অথবা নেয়ার নিকটতম যে হাসপাতাল আছে সেখানে যোগাযোগ করে, যেটা আমরা শিরার মাধ্যমে আমরা যে পানি শূন্যতা দূর করার জন্য স্যালাইন দেই। এবং সাথে সাথে এবং ডায়রিয়ার অনেক ধরনের ডায়রিয়া আছে, বিশেষ করে সবচেয়ে যেটা ডেঞ্জারাস হলো ইনফেকশাস ডায়রিয়া। অনেকে চেষ্টা করে যে ডায়রিয়ার বাজারে যে রোগ ওষুধ পাওয়া যায়, সাধারণত লোপেরামাইড যেটা পাওয়া যায়, ওটা খেয়ে ডায়রিয়া বন্ধ করার চেষ্টা করে। এটা কিন্তু বুদ্ধির কারণ না, এটা দিস ইজ নট আ গুড আইডিয়া। এটা এমন যে এই বিষয়ে আমরা আলোচনা আসবো। দর্শক একটা ফোন এসে গেছে। ঠিক আছে। হ্যালো হ্যালো, হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালাম, বলুন। আমি মিরপুর থেকে বলছিলাম, আনোয়ার। জি বলুন আনোয়ার সাহেব। কয়েকদিন আগে, 2-3 দিন আগে আমার হঠাৎ করে রাতে, আমি যেমন কিছু খেয়ে নাই, রাতে হঠাৎ করে ওই অস্বস্তি লাগতেছিল, ঘুম হয় নাই, তখন হঠাৎ বমি আসলো, বমিটিং। তারপরে বমি করলাম অনেকক্ষণ, ভাতটা যা রাতে বেলা খেয়েছিলাম এগুলো সব বের হয়ে পড়লো। আর এরপরে থেকে শরীরে আমার কেমন জানি একটু তাপমাত্রা, মানে টেম্পারেচার আর কোনো মানে উইক লাগতেছে, একটু হাঁটাচলা করলেই ঘেমে যাই। তো এই জন্য আমার কি করার আছে বা আমি কি ব্যবস্থা নিতে পারি, একটু কাইন্ডলি একটু বলবেন কি? আচ্ছা, আপনি এটা কদিন ধরে হচ্ছে? কদিন ধরে বমিটা হচ্ছে? আমি এই যে গত ওই বৃহস্পতিবার রাতে। বৃহস্পতিবার রাতে। কোন ওষুধপত্র কি? এমনিতে আমার একটা অপারেশন হয়েছিল, এর মধ্যে আমি এক্সপেরিয়েন্স করছিলাম আমার পায়ে, ওই ইয়েতে আর কি, অর্থোপেডিক একটা অপারেশন। এটা 6 মাস হয়ে গেছে। সেটার সাথে বোধহয় এটা সম্পর্ক নাই। তো আপনি কোনো ওষুধপত্র খাচ্ছেন এই সমস্যার জন্য? রাতেবেলা খাই একটু পেইন হলে, এছাড়া আমি কোনো ওষুধ খাচ্ছেন না? মেডিসিন আমার নিতে হয়, আর কোনো ওষুধ আমি নেইনি। আচ্ছা আচ্ছা। সেই ক্ষেত্রে যদি বৃহস্পতিবার থেকে হচ্ছে, তাহলে আপনার কয়বার করে বমি, কয়বার হচ্ছে? বমি তো রাতে হয়েছিল, পরের দিন আমার দেখা গেল যে ওই ইয়েতে ওই একটু লুজ পজিশন ছিল, তো আমি স্যালাইন খেয়েছিলাম। কালকে টেম্পারেচার আমি মাপায় দেখলাম যে টেম্পারেচার আবার ঠিকই আছে। আচ্ছা। এখন আমার এই যে খুব মানে টায়ার্ড লাগে এবং খাওয়ারও অরুচি। তাহলে আমাদের পরামর্শ হবে, আপনার যদি ক্রমাগত বৃহস্পতিবার থেকে এরকম হচ্ছে এবং আজকে হলো অলমোস্ট রবিবার, আপনি নিকটতম একজন মেডিসিন বিশেষজ্ঞের সাথে একটু যোগাযোগ করেন। তবে আমি একটা জিনিস ওনাকে বলতে চাই, সেটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে একটা খাবার খাওয়ার পরেই কিন্তু আপনার বমি হয়েছিল এবং একটু জ্বর এসেছিল। এ থেকে এটুকু বোঝা যায় যে ওই যে খাবার আইটেমটা আপনি খেয়েছিলেন সেটা সম্ভবত সেটা এটার কারণ। অনেক সময় আমরা বলি যে ফুড, যেটা পেটের মধ্যে কিছু ফুডের মধ্যে যদি কোনো টক্সিক কিছু থাকে সেটা ইনডাইজেশন হয়, ফুড পয়জনিং যেটা আপনারা বলেন। তো আপনার এইটা উনি যেটা বলেছেন সেটা করতে পারেন, অথবা এখন কিন্তু আপনার জ্বর নেই এবং আপনি জাস্ট 1-2 দিন যদি রেস্ট নেন এবং আমরা কিছু অ্যান্টি এমিটিক দিয়ে থাকি, মানে সেগুলো খেলে এটা আমার মনে হয় 3-4 দিনের মধ্যেই এটা এমনি রিজলভ করে যাবে। এটা ফুড পয়জনিং হয়েছিল বলে আমার ধারণা। ওই রেস্টে আমি কি 2-3 দিন থাকলে হবে? হ্যাঁ, এটা টায়ার্ডনেস তো আছে, টায়ার্ডনেস সেটাও কেটে যাবে এর মধ্যে। তো আপনি একটু আগে বলছিলেন যে ডায়রিয়াতে যে ওষুধ, ওই যে একটা কথা বলছেন লোপেরামাইড, হ্যাঁ, তো এই ওষুধটা কিন্তু অনেকেই খেয়ে থাকে যে মোশন কমানোর জন্য। এটা ইমোটিল বা এরকম বিভিন্ন নামে পাওয়া যায়। এটা একটা মানে খারাপ সাইড এফেক্ট হলো, যদি ইনফেকশাস রিজনে কোনো ডায়রিয়া হয়ে থাকে তাহলে হবে কি যে ইনফেকশনটা মানে রয়ে যাবে, জমা হয়ে থাকবে, হ্যাঁ, এবং এটা আরো বড় কমপ্লিকেশন অ্যারাইজ করতে পারে, কমে যাবে, পায়খানার জমা হয়ে যাবে শরীরের ভিতরে, অ্যাকুমুলেট করবে। আরেকটা উনি যেটা বলছেন খুব গুরুত্বপূর্ণ, এটা কারো খাওয়া উচিত নয়, দোকান থেকে গিয়ে কিন্তু এগুলি কিনে খান। এর আরেকটা কারণ হচ্ছে যে ডায়রিয়া হলে কিন্তু আপনি বুঝতে পারছেন
যে কি পরিমাণ তরল আপনার শরীর থেকে বের হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওই ওষুধটা কি করে সেটা আপনার ডায়রিয়াটাকে বন্ধ করে, কারণ ডায়রিয়া হওয়ার মতো ক্ষমতা থাকে না, ওগুলো থাকে না, তখন পেটের ভিতরে কিন্তু ডায়রিয়ার পানিটা জমাতে থাকে এবং রোগীর পক্ষে বোঝা সম্ভব হয় না যে আসলে ভিতরে ভিতরে কত ভয়াবহ রকমের পানি চলে আসছে খাদ্যনালীতে। এটা খুবই বিপজ্জনক। ইনফেকশন জ্বর হচ্ছে। আচ্ছা, তো এই দোকান থেকে ওষুধ কিনে খাচ্ছেন জি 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 ডায়রিয়ার জন্য, এই প্রসঙ্গে আমি একটু বলি, ডায়রিয়ার জন্য কিন্তু অনেকে অ্যান্টিবায়োটিকও গ্রহণ করছেন। আপনি কি মনে করেন যে সবসময় অ্যান্টিবায়োটিক দরকার আছে? আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে প্রথমত যদি ডায়রিয়ার সাথে জ্বর থাকে এবং ডায়রিয়া কতগুলো ব্যাকটেরিয়াল ডায়রিয়া আছে, এর মধ্যে 1-2 ধরনের ডায়রিয়া আছে যেটা আমাদের চিকিৎসকদের, আমাদের দেশের চিকিৎসকদের কিন্তু বিশাল অভিজ্ঞতা আছে ডায়রিয়া নিয়ে, কাজে 1-2 ধরনের ডায়রিয়ায় অ্যান্টিবায়োটিকের প্রয়োজন আছে, যেখানে বিশেষ করে জ্বর থাকে, অথবা আমরা আরেকটা বলি যে এস্কেরিশিয়া কোলাই বা ভিব্রিও কলেরা, এই 2 শ্রেণীর ডায়রিয়াতে আমরা অ্যান্টিবায়োটিক দিই। কিন্তু নন টাইফয়েড, সালমোনেলা বা অন্য যেগুলো আছে সেগুলোতে কিন্তু সেলফ ভাইরাসজনিত ডায়রিয়া, এগুলিতে অ্যান্টিবায়োটিকের দরকার হয়। এটা টু দ্য ডিসক্রিপশন অফ ফিজিশিয়ান, যে কোনো ডাক্তারের হাতে ছেড়ে দেওয়া উচিত, নিজে নিজে গিয়ে চিকিৎসা করা উচিত। আচ্ছা আচ্ছা, দর্শক আরো একটি ফোন নিচ্ছি। হ্যালো হ্যালো, হ্যাঁ, আসসালামু আলাইকুম, বলুন। হ্যাঁ বলুন। আমি কেটন থেকে বলছিলাম। জি বলুন। আচ্ছা, ওই আমার এমনি পায়খানা নর্মাল যদি একবার হয়, মাঝে মধ্যে 2-3 বার হয়, কিন্তু সেটা আপনার ওই কোন রকমের ইয়ে থাকে, এটা কি কোনো অসুবিধা আছে? এটা কি অনেকদিন থেকে হচ্ছে আপনার, অনেক বছর থেকে? হ্যাঁ হ্যাঁ, এটা অনেকদিন থেকে। আচ্ছা, আর একটা হচ্ছে যে আপনার তো ওজন কমেনি বা খাওয়ার রুচিও কমেনি, তাই না? খাওয়ার রুচিটা মাঝে মাঝে হজমের একটু গন্ডগোল হচ্ছে মনে হচ্ছে। আর ওজন তো কমেনি? ওজন কমেছে কিনা? সাথে জ্বর আসে কিনা? ওজন কমেছে না, ওজন ঠিক আছে। আচ্ছা, আপনার কি মাঝে মাঝে কোষ্ঠকাঠিন্য হয় নাকি? হ্যাঁ, সেটা হয়, আবার মাঝে মাঝে একটু বারবারও হয়। মনে হচ্ছে এটা ইরিটেবল বাউল সিনড্রোম। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে একটা খুব সাধারণ কমন সমস্যা আমাদের দেশের বেশিরভাগ মানুষেরই কিন্তু এটা থাকে, এবং এটার জন্য একজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন চিকিৎসকের পিছনে আমাদের অনেক রোগীরা ঘুরে থাকেন। এটা সুমাইয়া যেটা বলছিল যে এটা একটা ইরিটেবল বাউল সিনড্রোম, একটা অসুখ। এটা কিন্তু প্রথমত আমাদের হচ্ছে যে আপনি প্রথমে চিহ্নিত করতে হবে কোনো নির্দিষ্ট খাবার খেলে এটা হয় কিনা। যদি দেখা যায় কোনো নির্দিষ্ট খাবার হয়, সেই খাবারগুলো অ্যাভয়েড করবেন। তাছাড়া আমার সাজেশন হচ্ছে যে 1-2 বা 3 বার যদি কারো টয়লেট বা হয় দিনে, এটাকে মেনে নেওয়াই উচিত। মানে এটার জন্য খুব বেশি মাত্রায় চিকিৎসা নেওয়া প্রয়োজন নাই। যদি জ্বর আসে, যদি ওজন কমে যেতে থাকে এবং দেখা যায় যে ক্ষুধামন্দা হচ্ছে শুধুমাত্র, তাহলেই আপনার চিকিৎসার প্রয়োজন হবে। বা পেটে ব্যথা হয় সাথে, পেটে ব্যথা হলে। আচ্ছা, দর্শক আরো একটি ফোন। হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালাম, আমি আব্দুল মালিক শরণখোলা বাজার থেকে। জি বলুন। জি দাদা, আমার দীর্ঘদিন ধরে রাত্রে এই গরমের মধ্যে 2-3 বার পায়খানা হয়। এটা তেমন কোনো সমস্যা আছে কিনা? এটা কতদিন ধরে হচ্ছে? এটা অনেকদিন, প্রায় 2-3 বছর ধরে। 2-3 বছর? গরমের সময়, শীতের সময় হয় না? শুধু গরমের সময় এটা হয়। মানে এটা কয় মাস থাকে এরকম বছরের এই দিন? এরকম 1 সপ্তাহ, আবার 1 সপ্তাহ পরে আবার হয়, আবার বন্ধ থাকে। আচ্ছা আচ্ছা, কিন্তু ঠান্ডার দিনে বা শীতের সময় থাকে না? না না না, শুধু গরমে। আচ্ছা আচ্ছা, এই সময় কি জ্বর বা পেটে ব্যথা থাকে? না, পেটে ব্যথা, জ্বর কিছু থাকে না। কিছু থাকে না। খাওয়া দাওয়ার সাথে কোনো সম্পর্ক আছে কি? জি জি, খাওয়া দাওয়া ভালো আছে, মাঝে মাঝে রুচিতে সমস্যা হয়। মানে অরুচি আছে কিছুটা? জি। আর অন্যান্য কোনো সময় কি কোষ্ঠকাঠিন্য দেখা দেয়? না না, সেরকম কিছু হয় না। তাহলে এটা কি হতে পারে? তাহলে এটা যেহেতু আপনার ওজনও কমছে না, দ্বিতীয়টা আপনি বললেন জ্বর নাই, তৃতীয় বললেন আপনার পেটের ব্যথা নাই, সুতরাং আমাদের মনে হচ্ছে একটু আগে আমরা যেটা আলোচনা করলাম, ডাক্তার সিদ্দিকী বললেন যে সাধারণত দিস ইজ, এটা নরমাল লিমিটের মধ্যেই। সুতরাং আপনি যদি মনে করেন যে আমরা যে কারণ আপনাকে জিজ্ঞেস করলাম ওগুলোর মধ্যে কিছু আপনার আছে, তাহলে এটা ভালো হবে আপনি যদি পরামর্শ নেন। আরেকটা ব্যাপার আমি সুমাইয়া বলি, সেটা হচ্ছে যে গরমকালে ওনার হচ্ছে, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে যে এই সময় কিছু সিজনাল ফল আসে যেগুলো আমরা খাই, সিজনে আছে আম, লিচু এবং কিছু কিছু ফল আছে। আমার মনে হয় যে ওনার দেখা উচিত যে ওই ধরনের কোনো
ফ্রুটসের সাথে তার এই ডায়রিয়াটার সম্পর্ক আছে বেশি কিনা। খাচ্ছেন কিনা এবং তার সাথে যে সম্পর্ক চিহ্নিত করা যায় তাহলে বোঝা গেল যে এইটার জন্য এটা কিন্তু তারপরে যে অবস্থা আছে আমার মনে হয় না এটা কোনো রোগের পর্যায়ে এটা রোগের পর্যায়ে পড়ে না। কোনো খারাপ কিছু মনে হচ্ছে না ভয় পেন না আপনি। তো আমরা ফলের প্রসঙ্গ যখন আসলো তো আমি একটু বলতে চাই যে আমরা বাচ্চাদের কিন্তু আমরা ফল দিতে পছন্দ করি, খুব স্বাভাবিক। তো ডায়রিয়া যদি হয় সেক্ষেত্রে কি বাচ্চাদের ফল দেওয়ার ব্যাপারে কোনো বিধিনিষেধ আছে? ফল সাধারণত আমরা খুব একটা বিধিনিষেধ প্রয়োগ করি না, তবে কিছু কিছু খুব কমন ফল আছে যেগুলো আপনার পায়খানার পরিমাণ আরো বাড়িয়ে দেয়। নাম্বার 1 হলো যে আমরা আপেল জাতীয় খাওয়াটা মানা করি, দ্বিতীয় হলো আঙ্গুর, হ্যাঁ, তৃতীয় হলো প্রুন আমাদের দেশেও পাওয়া যায় প্রুন। তো এই জিনিসগুলো আমরা একটু বলি বর্জন করতে ডায়রিয়ার সময়। আর সাধারণ যেটা আছে আম, লিচু, একটু আগে আমরা যেটা বললাম ডাক্তার সিদ্দিকী বললেন, এটাও আমরা বর্জন করব যতদিন বাচ্চা ডায়রিয়া আছে। আর একটা জিনিস আমরা একটু উল্লেখ করি, আমাদের মানে নতুন যে স্টাডি করে পাওয়া গেছে এবং যে নিউ ইংল্যান্ড জার্নাল অফ মেডিসিনে যেটা বের হয়েছে যে ডায়রিয়াতে জিঙ্ক খুব ভালো কাজ দেয়, খুবই ভালো কাজ দেয় এবং বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। এবং এটা দু ধরনের কাজ দেয়, একটা হলো যে সিভিরিটি অফ ডায়রিয়া যে প্রকোপ তীব্রতা কমিয়ে দেয় এবং ডিউরেশন যতদিন মেয়াদটা কমিয়ে দেয়। এবং এটার কারণ হলো যে আমাদের বাচ্চাদের এবং অ্যাডাল্টেও কাজ দেয়, ইমিউন স্ট্যাটাসটা কমিয়ে দেয় জিঙ্ক যদি না থাকে শরীরে, মানে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। এই জন্য বলা হয় যে যদি বাচ্চাদের আমরা 20 মিলিগ্রাম জিঙ্ক পার ডেতে দিতে পারি তাহলে খুব তাড়াতাড়ি ডায়রিয়ার প্রকোপ থেকে বাচ্চারা উদ্ধার পায়। সাথে থাকবে অবশ্যই আপনার যে পানি সাপ্লাইমেন্ট, জিঙ্ক খুবই ভালো কাজ দেয়। আরেকটা প্রশ্ন যে আমরা তো অনেক রোগের ভ্যাকসিনের কথা শুনি, ডাক্তার সুমাইয়া বলতে পারবেন কি যে ডায়রিয়ার কোনো ভ্যাকসিন আসছে কিনা? ডায়রিয়ার একটা ভ্যাকসিন একটা ডাক্তার সিদ্দিকী যেটা বলেন যে টাইফয়েড আমাদের আরেক ধরনের ডায়রিয়া, টাইফয়েড থেকে ডায়রিয়া হয় যেটা সালমোনেলা দিয়ে হয় ব্যাকটেরিয়া। তো টাইফয়েডের একটা ভ্যাকসিনেশন আছে, এছাড়া কিন্তু কতটা এটা প্র্যাকটিক্যালি প্রযোজ্য সেটাই কথা, মানে देयर इज টাইফয়েড কিন্তু ভ্যাকসিন দেওয়ার পরেও অনেকের হয়েছে এবং আমরা পেয়েছি রোগী। আর একটা হলো ভ্যাকসিনের কথা শোনা যাচ্ছে ভেরি রিসেন্টলি, সেটা হচ্ছে একটা স্পেসিফিক ডেঞ্জারাস স্ট্রেইন ইশকেরিশিয়া কোলাই, সেটা এগেইনস্ট ভ্যাকসিন এফডিএ অ্যাপ্রুভ দিচ্ছে বা দিবে এরকম একটা আমরা শুনেছি, সেটা এখনো বাজারে এসেছে বলে আমরা। আচ্ছা তো ডাক্তার সিদ্দিকী আপনার কাছে জানতে চাইবো যে ডায়রিয়া রোগীর পায়খানার যে ধরনটা বা এটার কালার বলেন বা যে অবস্থা সেটা দেখে কিন্তু অনেক সময় আপনারা বুঝতে পারেন যে ডায়রিয়াটা কোন ধরনের। যেমন বিভিন্ন ধরনের ডায়রিয়া আছে, ইনফেক্টিভ, তারপরে যদি কলেরা জনিত হয়ে থাকে বা অন্য কিছু, সেক্ষেত্রে আপনি কোনো গাইডলাইন দিতে পারেন কি? এটা একটা খুব সুন্দর টেকনিক। আসলে আমাদের গ্রাম অঞ্চলে বিশেষ করে সেখানেই ডায়রিয়ার প্রকোপ বেশি এবং সেখানে তো আসলে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখার সুযোগ নেই। বিশেষ করে চিকিৎসক বা হেলথ ওয়ার্কার যারা আছেন তাদের খালি চোখে দেখতে হয়। যদি চাল ধোয়া পানির মতো পাতলা প্রচুর পরিমাণে ডায়রিয়া দেখা যায়, তাহলে বুঝতে হবে যে এটা কলেরা যেটা বলে থাকে ভিব্রিও কলেরা সেটা, অথবা পানির মতো যদি পাতলা পায়খানা হয় সেটা হলো ইশকেরিশিয়া কোলাই। এই দুইটা ডায়রিয়া কিন্তু খুব ভয়াবহ এবং এই সমস্ত ডায়রিয়ার ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দেওয়া উচিত এবং খুব প্রচুর ডায়রিয়া হলে এদের ইন্ট্রাভেনাস স্যালাইন দিয়ে দেওয়া উচিত প্রাথমিক অবস্থায়, তারপরে বিশেষজ্ঞ চিকিৎসক বা স্থানীয় চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। ডায়রিয়ার সময় খাবার দাবারটা কেমন হবে? ডায়রিয়ার সময় আমাদের অনেক সাধারণ চিন্তা থাকে যে হয়তোবা কিছু খাবারের আমাদের রেস্ট্রিকশন করতে হবে, খাবার বন্ধ করার কোনো কারণ নাই যদি রোগী খেতে পারে এবং আমরা বলি অ্যাজ টলারেটেড কথাটা বলি যে রুচি থাকে সহ্যের মধ্যে যেটা খেতে পারে। আমরা যে ফলের কথা বললাম সেটা বাদ দিয়ে অন্য খাবারে কোনো রকম মানে রেস্ট্রিকশন নাই। তবে আপনার রোগী কারো কোনো অ্যালার্জিক টেন্ডেন্সি থাকে ফুডের প্রতি, সেসব পরিহার করবেন, কারণ তখন আপনার ইমিউন স্ট্যাটাস যেহেতু একটু কম থাকে, যে খাওয়াগুলো সহ্য হয় না সেগুলো নেবেন না। মানে অন্যভাবে যদি বলি মানে গুরুপাচ্য যেগুলো, গুরুপাচ্য রাইট, এবং তৈলাক্ত খাবার নিজেরা বুঝে, তার অভিজ্ঞতাতে বুঝে যে কোন খাবারটা তার সহ্য হচ্ছে না। আচ্ছা তো যা আমাদের হাতে সময় প্রায় ফুরিয়ে এসেছে, আমি যাওয়ার সময় একটু সাজেশন চাইবো ডাক্তার সিদ্দিকীর কাছে খুব সংক্ষেপে, যে এখন যে সময়টা আছে
এখন মনে হচ্ছে যে এই যে জ্বর হচ্ছে, আমরা কি আবার ডেঙ্গু নিয়ে এখন থেকে কি একটু সচেতন হব? হ্যাঁ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এখনই কিন্তু যে ডেঙ্গু মশা যার মাধ্যমে এই ডেঙ্গু রোগ ছড়ায়, সেই মশার কিন্তু ব্রিডিং শুরু হয়েছে এখন। এই যে আজকে বৃষ্টি দেখলেন আপনি, প্রচুর এখন থেকে এইভাবে ঝপঝপ করে প্রচুর বৃষ্টি হবে এবং এই বৃষ্টির পানি বিভিন্ন টবে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন কন্টেইনারে জমে থাকবে। আমাদের সাজেশন হচ্ছে এই সমস্ত পানিতে কিন্তু এই ডেঙ্গু মশা যেটা বলে আমরা এডিস ইজিপ্টিয়াদের বংশ বৃদ্ধি পায় এবং এই সময়ে প্রত্যেক পরিবারকে তাদের সারাউন্ডিংস এবং এলাকার ভিতরে সামাজিকভাবে এই সমস্ত পানি যাতে জমা না থাকে। এবং আমরা মনে হয় যে আমরা গত কয়েক বছরে ডেঙ্গু প্রতিরোধে যথেষ্ট সচেতন হয়েছে, যার জন্য আমরা ব্যাপক হারে বৃদ্ধি রোধ করতে পেরেছি। এখনই কিন্তু সময় সেই মশার বংশ বৃদ্ধি প্রতিরোধক। হ্যাঁ, আমাদের হাতে সময় নেই। অধ্যাপক ডক্টর এফএম সিদ্দিকী এবং ডক্টর সুমাইয়া ইসলাম অনেক কষ্ট করে আমাদের স্টুডিওতে আসার জন্য ধন্যবাদ। সেই সঙ্গে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা চ্যানেলের সকল দর্শককে, দেশ এবং বিদেশে যারা আমাদের সাথে ছিলেন। আগামীতে আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন চ্যানেল আইয়ের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ বিদায়।